হাই বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ওয়েল্ডিং মেশিন সেটিং এবং ওয়েল্ডিং করতে হয়। তো আপনারা দেখেন, এখানে হলো গ্যাসের আউটলাইন। এটি হলো একটি ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। তো এখানে গ্যাসের হোল্ডারে গ্যাসের লাইন এবং ইলেকট্রিক লাইন কানেকশন হবে। এটি হলো আর্থিং লাইন, দেখেন এটি হলো আর্থিং লাইন, আর্থিং পয়েন্ট। আর সেকেন্ড হলো ইলেকট্রিক পয়েন্ট, আর বাম পাশেরটা হলো গ্যাস লাইন। এটি হলো গ্যাসের লাইন, আর মাঝখানেরটা হলো ইলেকট্রিক পয়েন্ট। তো এখানে একটি এলবো ওয়েল্ডিং করা হবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো আশা করি আপনারা যদি দেখেন তাহলে নিজেরাই ওয়েল্ডিং করতে হবেন। আর ওয়েল্ডিং করার সময় হাতটা অবশ্যই নরম রাখতে হবে, হাত শক্ত করা যাবে না। তো দেখেন, একবার বাম দিক, একবার ডান দিক, একবার বাম দিক, একবার ডান দিক, এভাবে এগিয়ে যাচ্ছে। আপনার ধাক্কা দেওয়া লাগবে না, অটোমেটিকভাবে এগিয়ে যাবে। এছাড়া বন্ধুরা, কিভাবে একটি ওয়েল্ডিং মেশিন A to Z সেট করতে হয় এর ভিডিও লিংক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো দেখেন, একবার বাম দিক এবং একবার ডান দিক, হোল্ডারটা এভাবে ধরা হলে অটোমেটিকভাবে সামনের দিকে এগোতে থাকে, অর্থাৎ ধাক্কা দিয়ে বা হাত শক্ত করে প্রয়োজন হয় না। আর এই ভিডিওটি মূলত যারা কাজ শিখতে আগ্রহী বা কাজ শেখার জন্য চেষ্টা করতেছে তাদের জন্য। এছাড়াও যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আপনারা যারা জানেন তারা কমেন্টে জানিয়ে দিবেন, যাতে উভয় কমিউনিকেশন মাধ্যমে শেখা হয়ে যায়। আপনারা জানেন আর্গন ওয়েল্ডিং করতে হলে আর্গন গ্যাসের প্রয়োজন হয়। তো এখানে আর্গন গ্যাসের দ্বারাই মূলত ওয়েল্ডিং করা হচ্ছে। যদি তারপরও আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।